KST রিংটোন প্রবলেম, রিংটোন সেভ করলেও রিংটোন সেট হয় না। তো কী করে করবেন দেখুন, ওকে দাঁড়াবেন, সেটিং দাঁড়াবেন, ফোন সেটিংয়ে যাবেন, ওকে দাঁড়াবেন, লেখা আছে যাবেন, ইনফরমেশন কল, ওকে দাঁড়াবেন, অন আছে অফ করে দিবেন, অন আছে অফ করে দিবেন, সরি অফ করে দিবেন, ওকে দাঁড়াবেন। আপনাদের কাজ সাকসেস হয়ে গেছে। এখন ট্রাই করবেন। দেখো বন্ধুরা, এখনই ফোন করলে রিংটোন বাজবে। দেখুন, তো KXD মডেল, যে কোনো KXD মডেল সাউন্ড রিংটোন প্রবলেম হলে এই সেটিংয়ে গিয়ে অফ করে দেবেন, তো আশা করে হয়ে যাবে। থ্যাংক ইউ বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন প্লিজ। থ্যাংক ইউ।